হ্যালো ভাই, আজকের টপিক হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন বা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যাই বলুক। সো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে আজ আমরা পড়ব ইন্ডিয়ান ওশেন রিম অ্যাসোসিয়েশন। সো ইন্ডিয়ান ওशियन रिम एसोसिएशन नाम से বুঝতে যাচ্ছে ইন্ডিয়ান ওশেন। সো লোকেশন ম্যাপ ওয়াইজ তুমি দেখতে পারো সো ইন্ডিয়ান ওশেন রিম অ্যাসোসিয়েশন এটা হলো ইন্টার গভর্নমেন্টাল অর্গানাইজেশন। ইন্ডিয়ান ওশেন রিম অ্যাসোসিয়েশন হলো ইন্টার গভর্নমেন্টাল অর্গানাইজেশন। এটা এস্টাবলিশ হয়েছিল 1997 সালে। এস্টাবলিশ 1997 সালে। রিজিওনাল এবং ইকোনমিক কোঅপারেশন এর মেন অবজেক্টিভ। রিজিওনাল এবং ইকোনমিক কোঅপারেশন মেন অবজেক্টিভ। ইকোনমিক কোঅপারেশন মেন অবজেক্টিভ। নেক্সট, মেম্বার ইন্ডিয়ান ওশেন রিম অ্যাসোসিয়েশনে টোটাল মেম্বার 23। সো মেম্বার 23 মেম্বার 23। সো ইন্ডিয়ান রিম অ্যাসোসিয়েশন মেম্বার 23। এই 23 মেম্বার হলো ডায়ালগ পার্টনার। এছাড়া ইন্ডিয়ান ওশেন রিমে ইন্ডিয়া ওশেনের পাশের দেশগুলি। সো ডায়ালগ পার্টনার ইনক্লুডস। সো ইন্ডিয়ান সাউথ ইস্ট থেকে ইন্ডিয়া বাংলাদেশ, ইস্ট থেকে ইন্ডিয়া বাংলাদেশ, গালফ রিজন থেকে আছে ইরান, ওমান, ইয়েমেন, ইউএই, তারপর আছে ইউএসএ, আফ্রিকা ইউনিয়ন, এছাড়াও মাদাগাস্কার, সোমালিয়া আরো। সো মেম্বার 23 মেম্বার ইন্ডিয়ান ওশেন রিম অ্যাসোসিয়েশনে। হেডকোয়ার্টার হচ্ছে মরিশাসের লোকেশন এখানে। সো হেডকোয়ার্টার মরিশাসের পাশে আছে ডিয়েগো গার্সিয়া। সো মরিশাসের পাশে আছে ডিয়েগো গার্সিয়া আইল্যান্ড ইংল্যান্ড ট্রান্সফার করে দিল মরিশাসে রিসেন্টলি। সো ডিয়েগো গার্সিয়া আইল্যান্ড স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট ছিল ইউকের জন্য, কারণ তারা মিলিটারি বেস রাখতে, কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে ভারত, চায়না, সাউথ ইস্ট এশিয়া কন্ট্রোল করা যেত। সো হেডকোয়ার্টার ইন্ডিয়ান ওশেন রিম অ্যাসোসিয়েশনের হেডকোয়ার্টার মরিশাস। ফোকাস এরিয়া। সো ইন্ডিয়ান ওশেন রিম অ্যাসোসিয়েশনের ফোকাস এরিয়া হলো ব্লু ইকোনমির মধ্যে বলে ফিশারিজ সেক্টর। সো ব্লু ইকোনমি ইনক্রিজ। ব্লু ইকোনমির মধ্যে পড়ে ফিশারিজ, এগ্রিকালচার, অ্যাকুয়াকালচার। সো ফিশারিজ, অ্যাকুয়াকালচার, ব্লু ইকোনমি। নেক্সট, রিনিউয়েবল ওশান এনার্জি। রিনিউয়েবল
ওশিয়ান এনার্জি, রিনিউয়েবল ওশান এনার্জি ইনক্রিজ করা। এছাড়াও সিপোর্ট, শিপিং, হাইড্রো পাওয়ার, সিপোর্ট, শিপিং, হাইড্রো পাওয়ার এছাড়া বায়োটেকনোলজি বৃদ্ধি করা। বায়োটেকনোলজি, নেক্সট রিসার্চ এবং ডেভেলপমেন্ট, রিসার্চ এবং ডেভেলপমেন্ট। সো ইন্ডিয়ান ওশান রিম অ্যাসোসিয়েশন 1997 সালে প্রতিষ্ঠা হওয়ার পর রিজনিং করেছে। সো এর মেইন ফোকাস এরিয়া আছে ব্লু ইকোনমি বৃদ্ধি করা, তাছাড়া রিনিউয়েবল এনার্জি, শিপোর্ট, শিপিং, হাইড্রো পাওয়ার, বায়োটেকনোলজি, রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট। লোকেশন তো এই ইন্ডিয়ান ওশান বর্ডার, তারপর আফ্রিকা ইউনিয়ন, সব মিডল ইস্ট থেকে আছে, ইউএসএ আছে, ইউকে, ফ্রান্স আছে। সো লোকেশন। নেক্সট অবজারভার স্ট্যাটাস, অবজারভার স্ট্যাটাস হচ্ছে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি, এবং আফ্রিকান ইউনিয়ন, রোল অফ ট্যুরিজম, ইন্ডিয়ান ওশেনিয়ান অ্যাসোসিয়েশনের কান্ট্রি মেম্বার যখন তারা সাক্ষাৎ অ্যানুয়াল সামিট করবে, তখন তাদের মধ্যে কালচারাল ট্রান্সফার হবে, এর ফলে ট্যুরিজম বৃদ্ধি পাবে। সো কালচারাল বৃদ্ধি পাবে, এর ফলে ট্যুরিজম বাড়বে। সো ইন্ডিয়ান ওশেনিয়ান অ্যাসোসিয়েশনে 13টি মেম্বার আছে, ডায়ালগ পার্টনার। তারপর আছে তুমি এখানে দেখো মাদাগাস্কার, কেনিয়া, মোজাম্বিক, তারপরে সাউথ আফ্রিকা, তারপরে সোমালিয়াকে সব থেকে আফ্রিকার মধ্যে ভ্রষ্ট দেশ বলা হয়, কারণ সেখানে গরিবী মাত্রা প্রচুর পরিমাণে। সো সোমালিয়া গরিবী মাত্রা বেশি। এছাড়া সোমালিয়া অ্যান্টিপাইরেসি, এখান থেকে সুয়েজ ক্যানাল হয়ে যত শিপিং রুট আসে, এখানে তারা অ্যাটাক করে দেয়। তো সোমালিয়ায় পাইরেসি দেখতে পাওয়া যায়। সো সোমালিয়া, এছাড়া আফ্রিকা, এছাড়া ইউএসএ মেম্বার, তারপর ইউকে, ফ্রান্স মেম্বার, সাউথ ইস্ট চায়না মেম্বার। সো ইন্ডিয়ান ওশেন অ্যাসোসিয়েশন